যারা অল জায়গায় মুরগি পালছেন ঘরের বাইরে আনি নাই বসে এই ঘর চালাতে পারে ঘর চালালো বেশি রোদিশি কিছু না এই তিন লাখ অনেক কই বলবো অলরেডি এবং এটার ব্যবহার করছেন এর কাছে বিশাল মাস বা আটা এর থেকে গ্যারান্টি আছে এটা আনবার খারে তো ওটা চারবার দিন রাত খারে এমন লাগে মুরগির যে স্টুগুলো না যখন সহজে শেয়ার করতে পারেন